আসসালামু আলাইকুম, বাংলাদেশি প্লাম্বার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো কাটিং মেশিন দিয়ে কিভাবে ছাদ ছিদ্র করতে হয়। তো এই কাজগুলি আপনাদেরকে দেখাবো। তো দেখুন, এখানে একটা ছিদ্র হয়ে গেছে অলরেডি। জায়গাটা খুব স্পেসটা খুব মলিনভাবে মানে রড কেটে তারপর ছাদটা কেটে পড়ে গেছে। তো এখানে আপনার এই মেশিনে রড সহ কেটে পড়ে যাবে। তো এখানে আপনার খুবই উন্নত মানের একটা মেশিন। এই মেশিনটা এটা দিয়ে আমরা এখন একটা ছিদ্র করব। এখানে ওয়াস্টারটা লাইন করা হয়ে গেছে। তো এখন আমরা কমোডের ছিদ্র করব। তো চলুন শুরু করা যাক। প্রথমে এখানে একটা বালতি বসাই নেব, কারণ এই মেশিনে পানির প্রয়োজন আছে। তো এই জন্য আমি বালতির উপরে বসাবো, অথবা আপনারা চাইলে এরকম একটা টেবিলের উপরে বসাতে পারেন। চেয়ার দিয়ে নিলাম। তো এখানে একটা বালতি বসাই নেব। বালতিতে পানি রাখতে হবে মেশিনে পানি দেওয়ার জন্য। তো এখন আমরা মাপ দিব। দেখুন, এখানে আমরা দিতেছি 12 ইঞ্চি। 12 ইঞ্চিতে একটা দাগ দিব। 12 ইঞ্চিতে একটা দাগ দেবো। তারপর ডাইনের ওয়াল থেকে আমরা 18 ইঞ্চি 18.5 ইঞ্চি দিব। তো এই হচ্ছে আমাদের মিডল পয়েন্ট, এখানে আমরা ছিদ্রটা করব। তো এখন আমরা ব্লেডটা সাইজটা নিয়ে তারপর এখানে আমরা ডিল করব। তো এটা হচ্ছে মেশিনটা বসাই নিই। এটা প্রথমে আপনার চালানো শিখতে হবে, না হয় আপনারা সবাই যে কেউ চালাতে পারবে না। দেখুন, এখানে একটা গিয়ার আছে, আপনি চাইলে এটাকে আপ ডাউন করতে পারবেন। তো জামনাট লাগানো থাকা অবস্থায় আপনি এটাকে মুভমেন্ট করতে পারবেন। তো আমরা এখন এটাকে আমরা নির্দিষ্ট জায়গায় রাখবো। এখানে মিডল পয়েন্টে এই যে পাইপের যেখানে ছিদ্রটা হবে, তো মিডল পয়েন্টে আমরা পাইপের এই বিটটা বসানোর পরে আমরা এখানে ডিল করব। ডিল করার পরে এরকম রয়্যাল বল লাগাতে হবে। আমরা লাগাচ্ছি, এখান থেকে শুরু করলাম। আমার একটা ডিল হয়ে গেছে। এখন আমরা দেখতে পাচ্ছেন এখানে মেশিনটার ভিতরে পাইপ পানি দিতে হবে। পানির লাইনটা হচ্ছে এদিকে। তো এটার ভিতরে আমরা পানির লাইনটা দিব। এটা পানি আসা অবস্থায় লাগাতে হবে। তো এভাবে আপনার মুখ দিয়ে টান দিতে পারেন। এখানে আমরা মেশিনটাকে আস্তে আস্তে পুনরায় যত কাটতে থাকবে আমরা এভাবে মেশিনটাকে চাপ দিব। এটা হচ্ছে লিভার, আস্তে আস্তে চাপ দিব। তো পুনরায় ভিতরে ঢুকে যাবে। তো দেখুন, আমাদের ছিদ্র হয়ে গেছে। তো আপনারা চাইলে এভাবে ছিদ্র করতে পারেন মেশিন দিয়ে। খুবই ইজিভাবে আপনারা ছিদ্র করবেন। কত সুন্দর স্মুথলিভাবে ছিদ্রটা হয়েছে। এই ভিডিওতে আপনাদেরকে দেখালাম যে মেশিনটা এবং কিভাবে ছিদ্র করতে হয়। তো এই মেশিনের দাম এবং কোথায় পাওয়া যায়, তো এটা আমাদের ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেবো আমরা। ওখান থেকে আপনারা দামটা দেখে নেবেন এবং কোথায় পাবেন, কিভাবে কিনবেন। তো প্রয়োজনে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল করবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন। এবং এটার কত দাম বিটটার এবং মেশিনটার কত দাম, এটা সম্পূর্ণ ওখানে দেওয়া থাকবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। তো আমরা দীর্ঘদিন যাবত আমাদের ভিডিও ছাড়তে পারি না, এই জন্য আমরা খুবই দুঃখিত। কেননা করোনা মহামারীর ভিতর দিয়ে আমরা কাজ স্থগিত ছিল, যার কারণে আমরা এরকমের ভিডিও দিতে পারি নাই। তো সামনে নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।